جشن آمد رسول اللہ ہے اللہ اللہ ہے اللہ بولو اللہ ہے اللہ اللہ ہے اللہ بولو اللہ ہے اللہ بی بی آمنہ کے پھول اللہ ہے اللہ بی بی آمنہ کے پھول اللہ ہے اللہ جب کے سرکار تشریف لانے لگے دھور غلمہ بھی خوشیاں منانے لگے جب کے سرکار تشریف لانے لگے دھور غلمہ بھی خوشیاں منانے لگے ہر طرف نور کی روشنی چھا گئے مصطفیٰ زندگی مل گئے اے علی ماں تیرے وجود میں آ گئے دونوں عالم کے رسول اللہ ہے اللہ دونوں عالم کے رسول اللہ ہے اللہ جشن آمد رسول نعرہ رسالت اللہ ہے اللہ جشن آمد رسول اللہ ہے اللہ اللہ ہے اللہ بولو اللہ ہے اللہ اللہ ہے اللہ بولو اللہ ہے اللہ بی بی آ السلام علیکم ورحمت اللہ وبرکاتہ أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والنجم إذا هوى ما ضل صاحبكم وما غوى وما ينطق عن الهوى إن هو إلا وحي يوحى علمه شديد القوى ذو مرة فاستوى وهو بالأفق الأعلى ثم دنا فتدلى صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم مرحبا السلام عليكم ورحمة الله وبركاته السلام عليكم ورحمة الله وبركاته أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وإن من شيعته لإبراهيم إذ جاء إذ قال لأبيه وقومه ماذا تعبدون أئفكا آلهة دون الله تريدون فما ظنكم فنظر نظرة في النجوم
جام صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. السلام عليكم ورحمة الله. مرحبا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقل إني أنا النذير المبين. كما الذين جعلوا القرآن عجين فوربك لنسألنهم أجمعين أما كانوا يعملون. فاصدع بما تؤمر وأعرض عن المشركين. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. السلام عليكم ورحمة الله وبركاته. رحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي جعل في السماء بروجا وجعل فيها سراجا وقمرا منيرا وهو الذي جعل الليل والنهار خلفة لمن أراد أن يذكر أو أراد شكورا. وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. السلام عليكم ورحمة الله وبركاته. الله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. السلام عليكم ورحمة الله وبركاته.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واجعل لي لسان صدق في الآخرين. واجعل لي من ورثة جنة النعيم. واغفر السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا. وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا. صدق الله المولانا العظيم. وصدق رسوله النبي الحبيب الكريم. السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا فتحنا لك فتحا ليغفر لك الله ما تقدم من ذنبك وما تأخر ويتم نعمته عليك ويهديك صراطا مستقيما وينصرك الله نصرا عزيزا. صدق الله المولانا العظيم. وصدق رسوله النبي الحبيب. السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد آتينا إبراهيم رشده
صدق الله المولانا العظيم وصدق رسول النبي الحبيب الكريم. السلام عليكم ورحمة الله وبركاته. صلاة يا رسول الله قم سلام يا گنبد حضرہ کے سائے میں بیٹھتے تم تو آئے ہو گنبد حضرہ کے سائے میں بیٹھتے تم تو آئے ہو اس سائے میں رب کے آ کے سجدہ کرنا کیسا ہے اس سائے میں رب کے آ کے سجدہ کرنا کیسا ہے آنے والوں یہ تو بتاؤ شہر مدینہ کیسا ہے صلاۃ یا رسول اللہ سلام یا اسکر محتی دعا محفلر سمانت مدمنی جنہیں اسکر محفلر سبھاپتی এলাকার কৃতি সন্তান বিশিষ্ট সমাজ সেবক জনাব মোহাম্মদ ইকবাল সদ্দার সাহেব আজকের মাহফিলের প্রধান মেহমান প্রধান অতিথি উনি চট্টগ্রাম দশ এবং এগারো আসনে উনি একজন এমপি পদপ্রার্থী উনি এত তো ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দিয়েছেন আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করতেছি চট্টগ্রাম নেসারিয়া কামিল এম এ মাদ্রাসার সম্মানিত সাবেক অধ্যক্ষ আল্লামা জয়নুল আবেদিন জুবাইর সাহেব মাদ্রাজিলুহুল আলী আজকের মাহফিলের প্রধান বক্তা মাইসপুরা কেন্দ্রীয় জামি মসজিদের সম্মানিত খতিবে মুকাররম হযরতুল আল্লামা জনাব মাওলানা আবু ইউসুফ তাহিরি সাহেব আজকের মাহফিলের বিশেষ আকর্ষণ মাইসপুরা গাউসিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসার সাবেক সভাপতি আমার সদ্দাবাজন মামা আলহাজ জানি আলম সাহেব আজকের মাহফিলের বিশেষ আকর্ষণ ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ পতঙ্গা থানার সম্মানিত সভাপতি আলহাজ মাওলানা মোহাম্মদ আব্দুর রহিম তৈবি সাহেব আজকের মাহফিলের বিশেষ অতিথি আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদের সম্মানিত খতিব উদীয়মান তরুণ বক্তা হযরত মাওলানা সরওয়ার কামাল আল কাদেরী সাহেব আজকের মাহফিলের বিশেষ অতিথি জনাব হাজী মোহাম্মদ আফসার সাহেব আজকের মাহফিলে আরো উপস্থিত আছেন আমাম রামাজান সদ্দিয় হাফেজ ওমর ফারুক সাহেব মোহাম্মদ ইলিয়াস সহ অসংখ্য উলামা ইকরাম হুফাজ ইকরাম আমার সামনে বসা আমার সদ্দাবাজন পিতার তুল্য বাবারা পর্দার আড়ালে আমার প্রধান অসীন মাও বরনা নওজওয়ান ভাইয়েরা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু রাগ করেছেন আপনারা সালাম দিলে ক্ষতি নিলে ক্ষতি ক্ষতি হবে আবার দিচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু খুশি কে হলো আল্লাহ বলেন না কে হলো একটু জোরে বলেন আল্লাহ আরো জোরে বলেন আপনারা আজকে যেভাবে বসেছেন এটাকে ছোট মনে করবেন না আজকে যারা আপনাদের সামনে বসে আছেন এরা কিন্তু অনেক অতি মূল্যবান যাদের সিনার মধ্যে আল্লাহ কোরআনুল করিমকে হেফাজত করেছে একটু জোরে বলেন না সুবহানাল্লাহ এরা অনেক বড় আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করি এই সপ্তমবারের মতো এবারে যে নয় জন হবে এটা আমি জানতাম না
আমার আল্লাহর দয়া আমার রাসূলের পাকের নেক নজরে আপনাদের দোয়ায় আজকে 9 জনকে আপনাদের সামনে দাঁড় করিয়েছি সেই সুবাদে আমরা সবাই এক বাক্যে বলি আলহামদুলিল্লাহ আর একটু মহব্বতের আওয়াজে বলি আলহামদুলিল্লাহ যে নবীর কারণে আমরা কোরআনুল করিম পেয়েছি আমার নবীকে আল্লাহ সারা পৃথিবী দিয়েছেন না আমার নবী কিচ্ছু নেয় নাই নিয়েছেন শুধু কোরআন কি নিয়েছেন সম্পদ নিলে এগুলো চলে যাবে যে কোরআনকে নিয়েছেন এই কোরআন এখানেও আছে হাশরের ময়দানও থাকবে কবরও থাকবে এই কোরআন ফুল সিরাতের ফারও থাকবে এই কোরআন আপনাকে শেষ পর্যন্ত ওই যাত্রায় নিয়ে যাবে যে যাত্রার নাম হলো জান্নাত উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ একটু মহব্বতের আওয়াজে বলি সুবহানাল্লাহ আমি দীর্ঘায়িত করব না আপনাদের মন একটু এদিকে দিক যাচ্ছিল সেজন্য আমি একটু উযু করলাম যে আল্লাহ একজন আছে আমি ওইটা ওদিকে যাচ্ছি না আজকে রাত এটা জুমার রাত কি রাত জুমার রাত আজকে রাত কোরআনের রাত আলহামদুলিল্লাহ বলেন কোরআন শুনেছেন কিনা জোরে বলেন কো শুনেছেন কিনা জান্নাতীদের সর্বপ্রথম যে কবরটা হবে এটা হলো কোরআনের তেলাওয়াত তো আজকে যদি এখানে এই নিয়ত করে বসেন আজকে এই কোরআনের মাহফিলে কোরআন এভাবে শুনেছি আল্লাহ কিয়ামত 15 বছরের হবে ওই দিন আমরা জানো এভাবে কোরআন তেলাওয়াত শুনে শুনে আমরা জান্নাতে যেতে পারি একটু মহব্বতে বলেন না সুবহানাল্লাহ আসেন আমি কোন কোরআনের আয়াত তেলাওয়াত করি নাই এই জন্য আমি এই ছেলেদেরকে হয়তো এরা দর আছে দরের পরে চলে যাবে আমি অভিভাবকদেরকে উদ্দেশ্য করে কয়েক দুই তিনটা কথা বলবো এখানে ছেলেদের মধ্যে 9 জনের মধ্যে কারো 11 মাস লেগেছে কারো 13 মাস লেগেছে কারো 2 বছর আবার কারো 6 বছরও লেগেছে এখানে মুদ্দ কথাটা হলো যার মা বাপ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে আল্লাহকে ভয় করেছে ওই ছেলেটা আল্লাহ ওইভাবে ওই মা বাপকে উপহার দিয়েছে কিভাবে এটা আমি দেখতে পাচ্ছি যে মা বাপটা অতি সুরে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ে ওই ছেলেটার জন্য চিন্তা করতে হয় না ওই ছেলেটাকে বেত্র আঘাত করতে হয় না এমনি এমনি পড়া ওর থেকে চলে আসে তাহলে পৃথিবীর জমিনের মধ্যে মা বাবার মতো দোয়া আর কারো হতে হুজুর আব্দুল কাদের জিলানির কথা বলেছেন বাইজিদ বস্তামির কথা বলেছেন যদিও বাইজিদ বস্তামি চেষ্টা করেছে কিন্তু মা ঘরে বসে বসে দোয়া করেছে মা বড় বসে কি করেছে দোয়া করেছে আজকে আমি দাঁড়িয়েছি এখানে আমার বাবাকে হারিয়েছে আমি 26 বছর কয় বছর একটা আওয়াজ দিয়ে বলেন না 26 বছর হয়তো আমার বাবা বেঁচে থাকলে হয়তো আমরা আরেকটা মা পেতাম কিন্তু আমার মা নিজের যৌবনকে বিসর্জন দিয়ে আপনাদের সামনে দাঁড় করিয়েছে কার কারণে মায়ের কারণে হুজুর আব্দুল কাদের জিলানির বাবা মরে গিয়েছিল এন্তকাল করেছে মা হুজুর আব্দুল কাদের জিলানি বানিয়েছে ঠিক কি না আমি আপনাদেরকে অতি সংক্ষেপে দুই একটা কথা বলে আমার কথার ইতি টানতেছি সেজন্য আপনাদেরকে হাত জোর করে বলবো এটা শেষ নয় হাফেজ কোরআন হয়েছে এটা খুশি হওয়ার কোনো কারণ নাই এটা এখনো সিনাতে বসে নাই বসার জন্য 24 বছর বয়স কত হবে কয় বছর কথা বলেন কয় বছর অনেক হাফেজ কোরআন একসাথে শুনাইয়ে বাহির হয়েছে 2 বছর পরে কোরআন পাওয়া ওনার কোনো তেলাওয়াত নাই ওনার কোরআন নাই যুদ্ধ করে আপনি যুদ্ধের ময়দান যুদ্ধ জয় করেছেন কিন্তু এটা রক্ষা করা অনেক কঠিন ঠিক কি না সেজন্য কোরআন পেয়েছেন এই কোরআন এটা রাখার জন্য আপনাদের 24 বছর পর্যন্ত 22 বা 24 বছর পর্যন্ত দায়িত্ব থাকবে আমার ছেলের কোরআন সিনাই থাকবে এই নিয়ত নিয়ে আপনি যখন সামনের দিকে যাবেন আল্লাহ আপনাকে কবুল করবে এখন এখান থেকে বাহির হয়ে এমন মাদ্রাসায় আপনার ছেলেকে দিবেন না
যে মাদ্রাসায় পড়ে আপনার ছেলে কোরআন পড়ে এত সুন্দর করে পড়ে আপনার কবরের পারে দাঁড়াবে না এরকম আছে কিনা অনেক মা বাবা আছে আফসোস করে আমি ছেলেকে পড়াইলাম কোরআনের হাফেজ বানাইলাম আলেমে দিন বানাইলাম কিন্তু আমার কবরে আমার আমার স্বামীটা মারা গিয়েছে মা বলে আমার স্বামীর কবরে যাই না কারণ তাদেরকে বলে দিয়েছে কবর জিয়ারত করা বেদাত ঠিক কি না তাদের স্বামীকে বলে দিয়েছে কবর জিয়ারত করা বেদাত সেজন্য আমি আপনাদেরকে হাত জোর করে বলবো এখান থেকে যেখানে যান না কেন যে মাদ্রাসার মধ্যে ফাতিহা আছে যে মাদ্রাসার মধ্যে কবর জিয়ারত আছে ওই মাদ্রাসার মধ্যে তাদেরকে এই কোরআনের তরজমা জানার জন্য ওই মাদ্রাসায় দিবেন যেই সন্তানটা আপনার কবরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করবে চোখের পানি মাটিতে পড়ার আগে আপনি আল্লাহর গুনাহ আপনার মাফ করে দিবে আপনার গুনাহ কে মাফ করবে আল্লাহ সন্তান বাবা মারা গিয়েছে মাহবুব ইলাহি নিজামউদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাই উনি একটি হাদিস নকল করেছে উনি একদিন স্বপ্ন দেখলেন দিল্লির কবরস্থানের মধ্যে উনি যাচ্ছেন কোথায় তো আমরা স্বপ্ন দেখি না আপনারা স্বপ্ন দেখেন না তো উনি দিল্লির কবরস্থানে যাচ্ছেন দেখতেছেন এক এক কবরের এক এক শান আমরা তো সাড়ে তিন হাত কবর দিই আল্লাহ এটাকে সাড়ে তিন লক্ষ বড় বড় প্রশস্ত করে দেয় শান কার বিশ্বাস হয় না আল্লাহ বলতেছেন ওয়াম মামান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান যারা আল্লাহকে ভয় করবে আল্লাহ তাদেরকে এই ভয়ের কারণে দুটি জান্নাত দান করবে কয়টি দুইটি তাহলে দুইটি যদি আপনাকে দিয়ে দেয় আর থাকবে কয়টা ছয়টা না তো জান্নাত কয়টা আটটা তো আল্লাহ যদি দুইটি আপনাকে দিয়ে দেয় আর থাকবে ছয়টা তো আরগুলো কোথায় যাবে আল্লাহ বলতেছেন আমি মহান আল্লাহু আকবার আল্লাহু আতয়াবু আমি আমার বান্দা যত চাই তত দিতে পারবো তত দিতে আমি ওদিকে যাচ্ছি না তো হুজুর এক এক কবরের অবস্থা এত সুন্দর সম্মান দেখে দেখে শেষ একটা কবরের পাশে গেলেন দেখতেছেন ওইখানে এমন আজাব হচ্ছে যে আজাবের কারণে পার্শ্ববর্তী যে কবরগুলো আছে তারা শান্তিতে নাই এখন হুজুর এখানে গিয়ে দোয়া করলেন স্বপ্নের মধ্যে দোয়া করার সাথে সাথে আল্লাহ কবর আজাব মাফ করে দিয়েতে তার সাথে কথা বলেছেন বলে তুমি কে বলে আমি অমুক বলে এরকম এরকম বলে আমি যে পাপ করেছি যার কারণে আমার কবরে এত আজাব করছে তার চেয়েও আমার ছেলেটা রেখে এসেছি সেই ছেলেটা যে পাপ করতেছে তার কারণে আমার কবরে পাপ আসতেছে আজাব চলতেছে বলে তোমার বলে আমার হুজুর আমার একটা উপকার করেন বলে কি উপকার বলে আমার ছেলেটাকে আমার ছেলে অমুক গ্রামে তাকে অমুক নাম আপনি যদি যাই আমার ছেলেকে বলবেন সে যে শরাব খায় সে যে খারাপ কাজ করে যার কারণে আজকে আমি কবরে শান্তিতে নাই আমার ছেলেকে বলবেন আমার ছেলে কিছু না জানলো আমার কবরের পাশে এসে যদি আল্লাহকে বলে আল্লাহ আমার বাবাকে ক্ষমা করে দাও আমার মাকে ক্ষমা করে দাও এতটুকু বললো আল্লাহ আমাকে ক্ষমা করে দিতে পারে বাবা কি ফাফি কবরে কি চলতেছে আজাব সে স্বপ্ন দেখেছেন আবার ঘুমিয়েছেন স্বপ্নকে সত্যায়ন করার জন্য আবার একই স্বপ্ন দেখেছেন আবার উঠে আবার ঘুমিয়েছেন আবার একই স্বপ্ন দেখেছেন তখন তিনি সকালে নামাজ পড়ে রওনা হলেন দিল্লি থেকে রওনা হয়ে ইউপিতে গেলেন ইউপিতে গিয়ে ওই এলাকায় গিয়ে বলতেছে অমুক নামের অমুক আছে কিনা বলে হ্যাঁ আছে যাই ঘরের দরজা খুললেন দেখতেছে সে শরাবকে এ ঘরের মধ্যে পড়ে আছে সবাই তো অবাক হয়ে গিয়েছে এলাকাবাসী এত বড় একজন হুজুর হুজুর মাহবুব ইলাহি নিজামউদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাই ওনার ঘরের সামনে আসলো সবাই বলেন এত এত গুরু গত থাকলে মদদির ঘরের সামনে আসলেন উনি বলতেছেন আমি একটা দায়িত্ব নিয়ে এসেছি সুবহানাল্লাহ বলেন না কি নিয়ে এসেছি দায়িত্ব নিয়ে এসেছি বলে কি দায়িত্ব উনি যখন ওনা উনি তো বেহোশ অবস্থায় পড়ে আছে ওনাকে ফানি মারা হলো ফানি যখন মেরেছে একটু হুশ এসেছে দেখতেছেন আল্লাহর একজন ওলি তার সামনে দাঁড়িয়ে আছে উনি অবাক হয়ে গেলেন আমার ঘরের দরজায় আমি এত ফাফি আমি এত গুনাগার আমার ঘরের দরজায় এত বড় একজন আল্লাহর ওলি এসেছেন আমি তো উনি তাড়াতাড়ি উঠে হুজুরের পায়ে ধরেছেন হুজুর আমি এমন কি ভুল করেছি যার কারণে আপনি আমার ঘরে এসেছেন আপনি বিনা কারণ তেসন নাই নিশ্চয়ই কোনো কারণে এসেছেন হুজুর আমাকে মাফ করে দেন আমাকে ক্ষমা করে দেন আমি আর কোনোদিন শরাব খাবো না
হুজুর আমি আর কোনোদিন মানুষের ক্ষতি করব না মানুষের হক মেরে খাব না হুজুর আমাকে ক্ষমা করে দেন সবাই আমাকে পাথর নিক্ষেপ করতেছে আমি আপনার আপনি আমার দরজায় এসেছেন আমাকে একটু maaf করে দেন হুজুর বলতেছে বাবা তুমি উঠো তোমার নাম কি বলে আমার নাম অমুক তোমার বাবার নাম কি বলে আমার নাম বাবার নাম এরকম বলে আমি তোমার বাবার পক্ষ হয়ে একটা দাওয়াত নিয়ে এসেছি বলে হুজুর কিসের দাওয়াত আমাকে একটু বলেন গত রাতে তোমার বাবাকে স্বপ্ন দেখেছিলাম তোমার বাবার কবরে এত আযাব চলতেছে আমি আল্লাহর দরবারে দোয়া করে তোমার বাবার আযাব কমিয়েছি কিন্তু দোয়া শেষ আবার কথা শেষ আবার আযাব শুরু হয়ে গিয়েছে এই আযাব পৃথিবীর জমিনে কেউ কমাইতে পারবে না যদি তুমি তোমার বাবার কবরের সামনে যাও আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া করো আল্লাহ তোমার বাবার কবর আযাব maaf করে দিবে হুজুর আর জীবনে ভুল করব না আপনি যখন এত দূর থেকে আমার ঘরে এসেছেন আমি আজ থেকে প্রতিদিন আমার বাবার কবরে যেয়ে প্রতিদিন দাঁড়াবো একবার একবার কিছু না পারলো বিসমিল্লাহির রহমানির রহিম এটা পরে পরে আল্লাহর দরবারে দোয়া করব উনি প্রতিদিন যাচ্ছেন যাচ্ছেন 15 দিন পরে হুজুর আবার স্বপ্ন দেখলেন ওই কবরস্থানে গিয়ে এতগুলো কবর দেখা নাই উনার কাছে দূরে চলে গেলতেছেন দেখতেছেন সন্তানের দুয়ার কারণে ওই কবরের যতগুলো আছে সকলের চেয়ে তার সম্মান আল্লাহ অনেক বাড়িয়ে দিয়েছে আরো জোরে বলুন না সুবহানাল্লাহ তো আমি ওই জন্য বলতেছি অভিভাবক আপনারা ঘরে হয়তো 10 12 দিন 10 দিন বন্ধ থাকবে ঘরে গেলে সকালের নামাজ ঘুমের মধ্যে রেখে দিতে পারবেন না এখানে যে নিয়মটা আছে ওই নিয়মটা ঘরে চালু করবেন যদি এই 10 দিন চালু করতে পারেন উনি আগামী 10 বছর তালুতে থাকবে ঠিক কি না আমি আপনাদেরকে দ্বিতীয় নম্বর হলো এরা এখনো ফাঁকাফুক্ত হই নাই দুই তিন জন ব্যতীত এরা এদেরকে এত তাড়াতাড়ি অনেকে আসতেছেন হুজুর আমার ছেলেকে কি করব জানুয়ারি থেকে এটা যদি নিতে পারেন এই কোরআনটা যদি বুকে নিতে পারেন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা দুনিয়া তো সুসংবাদ আখিরা তো আল্লাহ বলতেছে লা তাবদিল আলি কালিমাতিল্লাহ এটা কথা আমার আল্লাহ সিল মুহর মেরে দিয়েছেন কথা আমার আমার কথার কোনো পরিবর্তন হয় না যদি এই কোরআন অন্তত পক্ষে সিনার মধ্যে নিতে পারে পৃথিবীর মধ্যে আর কিছু রাখবে না বাংলা আছে বাংলা পড়তে হবে কিন্তু এদের সময় দিতে হবে এই কোরআনটা যখন ওনাদের সিনাই থাকবে তখন রাস্তা দিয়ে হাঁটার সময় পশু পাখি পর্যন্ত ওনাদেরকে সালাম করবে জোরে বলুন না সুবহানাল্লাহ আরে যখন কোরআন থাকবে আদব থাকবে মা বাবার সর্বপ্রথম যে দায়িত্ব হলো সন্তানকে আদব শেখানো উস্তাদের প্রতি মুরব্বীদের প্রতি প্রতিবেশীদের প্রতি কি শেখানো আদব শেখানো আমি আপনাদেরকে এই দুই তিনটা কথা বলে আমার কথা রীতি টানলাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু